আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আসলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। কারণ এর আগে যখন আমি কম্প্রেসরের বিভিন্ন পার্টস নিয়ে এবং কম্প্রেসরের অংশ নিয়ে একটি ভিডিও দিয়েছিলাম, তো অনেকেই কমেন্ট করেছেন যাদের বাসাবাড়িতে হচ্ছে ফ্রিজ শব্দ করে। তো কী কারণে আপনাদের ফ্রিজ শব্দ করে এবং কী করলে এর সমাধান পাবেন, সেই সব নিয়ে আজকের ভিডিও। তবে আমার এই চ্যানেলটি নতুন এবং ইউটিউবে একটি চ্যানেল আছে যেটি অনেকেই জানেন না। তো এই ভিডিওর নিচে এর লিঙ্কটি দিয়ে দিব, সকলেই সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি কম্প্রেসর, এটি ফ্রিজের কম্প্রেসর। যে কম্প্রেসরে সাকশন ডিসচার্জ পাইপ লাগানো থাকে, অনেক সময় সাকশন এবং ডিসচার্জ পাইপ কী হয়, ঘর্ষণের কারণে শব্দ উৎপন্ন হয়। অনেক সময় এই যে রিসিভার, ক্যাপিলারি টিউব, চার্জিং পোর্ট অনেক সময় কী হয়, বডির সাথে লেগে থাকে। কম্প্রেসর যখন চলে এটা ভাইব্রেশন হয়, এই ভাইব্রেশনের কারণেও কিন্তু এই শব্দের সৃষ্টি হয়ে যায়। তো আমরা এই পাইপগুলা সঠিকভাবে, টিউবগুলা খেয়াল করবো যে আসলে বডির সাথে লেগে আছে কিনা। যদি লেগে থাকে তাহলে আস্তে করে চাপ দিয়ে সেটাকে আলাদা করে দিতে পারি, কিংবা রাবার জাতীয় কোনো কিছু দিয়ে রাখতে পারি। দিলে ভাইব্রেশন হবে না, শব্দও হবে না। তো এরপরে দেখা যায় যে ফ্রিজ অনেক সময় পুরনো হয়ে গেলেও শব্দ করে। এরপরে এই যে রিসিভার এবং চার্জিং পোর্ট, এগুলাও দেখতে হবে যে কোথাও লেগে আছে কিনা, থাকলে সেগুলো ভালোভাবে মেরামত করে নিতে হবে। এরপরে কম্প্রেসর নিচে এই যে রাবারের বেস, যেটা শব্দ নিরোধের জন্য ব্যবহার করা হয়, লং টাইম এটা থাকলে কি হয়, এটা চেপে যায়, নষ্ট হয়ে যায়। আমরা পারলে এটা চেঞ্জ করে দিতে পারি, নতুন রাবার পেলে নাটটা আস্তে করে খুলে নিচে রাবার লাগিয়ে আবার নাট লাগিয়ে দিলে দেখা যাবে যে নিচের ভাইব্রেশনটা কম হবে, কম হলে শব্দও হবে না। মূলত এই রাবার টাবার এগুলা খেয়াল করতে হয়। এরপরে এই যে ফ্রিজটা যে বেজের উপরে বসে আছে, বেসটাতে সঠিকভাবে বসে আছে কিনা, ফ্রিজের বেসটা ফ্লোরে সঠিকভাবে বসে গেছে কিনা, বা উঁচু নিচু আছে কিনা, এগুলোর কারণেও কিন্তু ফ্রিজ শব্দ করে, ফ্রিজ থেকে শব্দ আসে। কারণ ফ্রিজের কম্প্রেসর যখন চলে তখন এমনিতেই সেটা একটু ভাইব্রেটের অবস্থায় থাকে। আর এর মধ্যে যদি এইসব বিষয় খেয়াল না করা হয়, অনেক সময় দেখা যায় যে শব্দ করেই থাকে এগুলো। আর এই যে ফ্রিজের ভিতরে যে আমাদের সবজি কিংবা জিনিসপত্র রাখার র্যাকগুলো থাকে, এই র্যাকগুলো কি হয়, অনেক সময় আমরা বের করি, আবার ঢুকাই পরিষ্কারের সময়, সেক্ষেত্রে অনেক সময় সঠিকভাবে না বসার কারণে এটা বডির সাথে লেগে যায়। বডির সাথে লাগলে অনেক সময় এটা শব্দ করে, ভাইব্রেশন করে। তো আমরা এইগুলাও খুলে লাগিয়ে দেখব। নিচে যে আমাদের আবার সবজি রাখার একটা ট্রে থাকে, দেখা যায় এই ট্রেটাও অনেক সময় বের করে যখন আমরা ঢুকাই দ্বিতীয়বার, তখন সঠিকভাবে না ঢুকানোর কারণে কি হয়, এটা লুজ থাকে, শব্দ করে, ভাইব্রেশন করে। তো এগুলোও ঠিক করে লাগিয়ে দেব। এরপরে দেখা যায় ফ্রিজের ডোরে কিছু ছোট ছোট র্যাক আছে। এই র্যাকগুলোতে আমরা কি করি, ছোট বোতল জাতীয় কিছু রাখি, ছোট কৌটা রাখি। এগুলোও দেখা যায় অনেক সময় এর সাথে কি হয়, ফ্রিজের কম্পোনেন্টের কারণে, ভাইব্রেশনের কারণে এখানে শব্দ করে। তো এগুলো খেয়াল করলে আমরা মূলত এর সমস্যাটা ধরতে পারবো যে কী কারণে ভাইব্রেশন করতেছে। আর এই র্যাকগুলো অনেক সময় কি থাকে, লুজ থাকে, এই বডির সাথে লুজ থাকলে এগুলো আমরা সঠিকভাবে লাগিয়ে দেব। মূলত ফ্রিজকে সঠিকভাবে পরিচর্যায় রাখুন, ফ্রিজ অবশ্যই ভালো থাকবে। আর মূলত ফ্রিজের ভাইব্রেশনের আরেকটা মূল কারণ হচ্ছে, ফ্রিজ যদি লং টাইম চালানো হয় তো এর ভিতরে যে মেকানিক্যাল পার্টস আছে, যেমন বিয়ারিং, দুর্বল হওয়ার কারণে কি হয়, এগুলো ঘর্ষণের কারণে নষ্ট হয়ে যায় এবং ভাইব্রেশন করে। ধন্যবাদ।